Good morning to everyone. Today we are going to learn about the heat engine. তোমরা হয়তো ইন্টারমিডিয়েট শিখে আসছো হিট ইঞ্জিন, তাহলে সেখানে হিট ইঞ্জিনটা কিভাবে কাজ করে, কার্নোট সাইকেল কি, কার্নোট সাইকেলের এফিসিয়েন্সি কি, এইগুলো আমরা শিখব। তো প্রথমে এই যে হিট ইঞ্জিনটা কি জিনিস, এবং তার আগে দেখব যে আমরা জানি যে এই কার্নোট সাইকেল বা হিট ইঞ্জিন এটা একটা সাইক্লিক প্রসেস। তাহলে সাইক্লিক প্রসেসটা কি সেটা একটু আগে আমরা জেনে নিই। যে ফার্স্ট অফ অল উই উড লাইক টু সি হোয়াট ইজ সাইক্লিক প্রসেস। সাইক্লিক বলতে তোমরা সবসময় চিন্তা করতে পারো যে আমরা যে সাইকেল চালাই সেই সাইকেলে একটা পুরো একটা রিং, তার মানে যে কোনো একটা জায়গায় তুমি শুরু করলে সেটা ঘুরে ঠিক আবার ওই একই জায়গায় ফিরে আসবে। তাহলে আমরা ঠিক একই জিনিস এখানেও পড়বো যে সাইক্লিক প্রসেস মানে যদি কোনো একটা সিস্টেম কয়েকটা স্টেপ পার করে যদি আবার ঠিক একই প্রসেসে বা একই পজিশনে ফিরে আসে, তাহলে উই ক্যান কনসিডার দ্যাট দ্য প্রসেস ইজ এ সাইক্লিক প্রসেস। তাহলে আমরা একটু ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করি, অথবা লিটারেচার বা লিটারেচারে কিভাবে বলা আছে সেটা একটু দেখি। when a system undergoes a series of change, মানে অনেকগুলো পরিবর্তন হতে পারে, কখনো সেটা মানে ভলিউম বৃদ্ধি পেতে পারে, কখনো ভলিউম হ্রাস পেতে পারে, টেম্পারেচার বৃদ্ধি পেতে পারে, টেম্পারেচার কম হতে পারে। তো এভাবে মানে বিভিন্ন প্রসেসের মাধ্যমে এই চেঞ্জটা হয়। when a system undergoes a series of change and at the end returns to its original state, মানে শুরুতে যে পজিশনটাই ছিল ফাইনালি ঠিক একই পজিশনে আসবে। তাহলে এইরকম যদি কখনো কোনো সিস্টেম থাকে বা কোনো প্রসেস থাকে, তাহলে সেই প্রসেসকে আমরা বলবো সাইক্লিক প্রসেস। দ্য হোল প্রসেস কম্প্রাইজিং দ্য ভেরিয়াস চেঞ্জেস ইজ টার্মড অ্যাজ, তাহলে এই যে বিভিন্ন ধরনের পরিবর্তনের ফলে আবার ইনিশিয়াল পজিশনে বা অরিজিনাল যে স্টেটে ছিল সেই স্টেটে যদি ফিরে আসে, তাহলে এই যে এই ধরনের পরিবর্তনকে আমরা বলবো সাইক্লিক প্রসেস। Since the internal energy of a system depends upon its state, it stands to reason that in cyclic process the net change of energy is zero. আসলে একই রকম কথা যে তোমরা এই যে ফিজিক্সের ভাষায় যদি কখনো ইউনিভার্সিটি ক্যাম্পাসে আসো, তোমার বাড়ির থেকে বা তোমার বাসার থেকে ইউনিভার্সিটি ক্যাম্পাসে আসার জন্য তোমাকে কি করতে হয়, প্রথমে ঘর থেকে বের হতে হয়। ঘর থেকে বের হয়ে যদি সামনে রাস্তা থাকে তাহলে সামনে রাস্তা থেকে গাড়ি নিতে পারো, অথবা যদি কারো কারো পার্সোনাল গাড়ি থাকে সেক্ষেত্রে বাসার নিচে থেকে যে ওই পার্কিং আছে সেখান থেকে গাড়ি নিতে পারো, অথবা আরেকটু সামনে হেঁটে গিয়ে যদি গাড়ি না থাকে বা পার্সোনাল গাড়ি না থাকে বা ঘরের সামনে যদি রাস্তা না থাকে, তাই সেক্ষেত্রে কি হয়, ওখান থেকে সামনে একটু হেঁটে গিয়ে অন্য কোনো গাড়ি বা রিক্সা যে কোনো একটা প্রসেসর নিতে পারো। তাহলে এখন তুমি ইউনিভার্সিটি আসলা, ইউনিভার্সিটি এসে কাজ যা করলা, ক্লাস করে শেষ করে তুমি আবার বাসায় গিয়ে ব্যাক করলা, তাহলে আলটিমেটলি তোমার ডিসপ্লেসমেন্টটা কতটুকু হলো? ডিসপ্লেসমেন্ট ইজ জিরো। তাহলে আমরা জানি যে কোনো একটা কাজ সম্পন্ন হতে হলে যে আমরা ফিজিক্সের ভাষায় যে কাজকে বলি কি, যে ওয়ার্ক ইকুয়াল ফোর্স মাল্টিপ্লাইড বাই ডিসপ্লেসমেন্ট। তাহলে এখানে তোমার যে কতটুকু এনার্জি পরিবর্তন হলো, আসলে ইন টার্মস অফ ফিজিক্স দেয়ার উইল বি নাথিং। সো সেই ক্ষেত্রে আমরা বলি যে এইখানে শক্তির পরিবর্তন শূন্য, অথবা কাজ সম্পন্ন হয় নাই, কোনো কাজ সম্পন্ন না হলে সেক্ষেত্রে শক্তির কোনো পরিবর্তন হয় না। তাহলে W ইকুয়াল 0, যেহেতু F ইন্টু এক্স, তার মানে ফোর্স আমরা যা অ্যাপ্লাই করি না কেন তাতে যদি কোনো ডিসপ্লেসমেন্ট না হয়, তাহলে তুমি বাসা থেকে ইউনিভার্সিটি এসে আবার ইউনিভার্সিটি বাসায় পৌঁছে গেলা, তাহলে সেক্ষেত্রে তোমার আলটিমেট ডিসপ্লেসমেন্ট জিরো। দেয়ারফর ইউ হ্যাভ পারফর্মড নো ওয়ার্ক ইন টার্মস অফ ফিজিক্স। বাট বাস্তবে হয়তো তুমি ক্লাস করেছো বা অন্য কিছু শিখেছো, অথবা প্র্যাকটিক্যাল ক্লাস করেছো, এনিথিং, তো বিভিন্ন ধরনের কাজ হতে পারে, বাট সেটা আসলে ফিজিক্সের ভাষায় আমরা এভাবে কাজ বলি না। তাই হোক, এখানে আমরা যদি কোনো একটা সাইক্লিক প্রসেসের ক্ষেত্রে ইনিশিয়াল পজিশন থেকে ফাইনাল পজিশনে ব্যাক করে আসি, দ্যাট মিনস ইনিশিয়াল পজিশনে বিভিন্ন প্রসেস কমপ্লিট করে আবার যদি এক্স্যাক্টলি সেম পজিশনে ফিরে আসি, তাহলে সেক্ষেত্রে যে এই যে ইন্টারনাল এনার্জি, এই ইন্টারনাল এনার্জির কোনো পরিবর্তন হয় না বা জিরো। Since the internal energy of a system depends upon its state, the stands to reason that in cyclic process the net change of energy is zero. Or
we can say that the work done by the system during all these chains should be equal to the heat absorbed by the system. অথবা যদি কিছু কাজ সম্পন্ন হয় তাহলে সেটা কতটুকু হবে, exactly equal to the amount how much energy it has absorbed from the outside. বাইরের থেকে যদি কিছু পরিমাণ শক্তি সে সঞ্চয় করে বা গেইন করে, ঠিক ততটুকু পরিমাণ কাজ সম্পন্ন হয়েছে, আদারওয়াইজ কোনো কাজ সম্পন্ন হবে না। এক্স্যাক্টলি যতটুকু আমরা ওই যে ইনিশিয়াল পজিশনে থেকে ঘুরে ঘুরে অনেকগুলো স্টেপ পার করে আবার ইনিশিয়াল পজিশনে ফিরে আসলাম, তাহলে আলটিমেটলি উই হ্যাভ পারফর্ম নো ওয়ার্ক অর নো এনার্জি হ্যাজ বিন চেঞ্জ। অথবা যদি কোনো একটা সিস্টেমের ক্ষেত্রে ইনিশিয়াল একটা পজিশন থেকে আবার ফাইনাল একই পজিশনে ফিরে আসে, তাহলে যে পরিমাণ কাজ সম্পন্ন হবে দ্যাট উইল বি ডেল্টা ই ইকুয়াল 0, এন্ড অথবা যে পরিমাণ হিট অ্যাবজর্ব করবে ঠিক ততটুকু পরিমাণ সে কাজে পরিণত করতে পারে। আচ্ছা, তাহলে এবারে চলে যাব আমরা হিট ইঞ্জিনে। হিট ইঞ্জিনটা তোমরা অনেক আগে শুনে থাকবা, অথবা তোমরা এরকম হয়তো শুনেছো যে কয়লার ট্রেন, কয়লা ইঞ্জিন, যে ট্রেনগুলো আমাদের দেশে এখন বেশিরভাগ ট্রেনগুলো চলে ডিজেলে, আবার ইন্ডিয়াতে এখনো কিছু ট্রেন চলে কয়লাতে। আসলে এই যে হিট ইঞ্জিন, এই হিট ইঞ্জিনের টেকনোলজি অথবা এই যে আইডিয়া, এইটাকেই কাজে লাগিয়ে আমরা এই হিট ইঞ্জিন তৈরি করেছি অথবা এই যে ট্রেন চালানোর ব্যবস্থা করেছি। তাহলে এটা কিভাবে সম্ভব, যে প্রথমে কোনো একটা ফুয়েল বার্ন করে, এখানে আমরা কি করছি, কয়লা বা কোল, এইটাকে বার্ন করে স্টিম তৈরি করা হয়। হাই হিটের অনেক বেশি উচ্চ তাপের বাষ্প তৈরি করা হয় সেই হাই হিট সোর্স থেকে। তাহলে আমরা এখানে একটু দেখি যে আসলে এখানে কি বলছে, a machine which can do work by using heat that flows out of spontaneously from a high temperature source to a low temperature sink. এখন এই দুইটা টার্ম আমরা বলেছি যে নরমালি আমরা জানি কি কোনো একটা সিস্টেমের ক্ষেত্রে যদি কোনো সাবস্টেন্স উচ্চ তাপে থাকে সেখান থেকে নিম্ন তাপের কোনো বস্তুতে তাপ বা হিট ট্রান্সফার হতে পারে, এটা স্পন্টেনিয়াস প্রসেস। তাহলে কোনো একটা যন্ত্র বা কোনো একটা ডিভাইসের একটা পাশ যদি খুব উত্তপ্ত থাকে আর একটা পাশ যদি খুব ঠান্ডা থাকে, তাহলে সহজেই এই উচ্চ তাপের বস্তু থেকে তাপ শীতল তাপের বস্তুতে যাবে বা কম তাপমাত্রার বস্তুতে যাবে। তাহলে এইটা কিন্তু একটা স্পন্টেনিয়াস প্রসেস, যা কিনা স্বতঃস্ফূর্ত। এটাকে আমরা অটোমেটিক না বলি, এটা স্বতঃস্ফূর্ত বা স্পন্টেনিয়াস এই ওয়ার্ডটা ইউজ করি। তাহলে আমরা জানি কি, যদি তুমি পানিটাকে কোনো একটা জায়গায় উঁচু জায়গায় বাঁধ দিয়ে রেখে দাও, তাহলে পানির বাঁধটাকে কেটে দিলে পানি একদম খুব দ্রুত গতিতে নিচে পড়বে। যেই আইডিয়াটা কাজে লাগিয়ে আমরা কি করে থাকি, যে এই যে জল বিদ্যুৎ তৈরি করা, পানি বিদ্যুৎ তৈরি করা, এইটা আমরা তৈরি করে থাকি বিকজ আমরা ওই যে পাহাড় থেকে পানিটা আসছে সেই পানিটাকে কোনো একটা জায়গায় বাঁধ দিয়ে আটকে দিয়েছি, যাতে কিনা ওই যে পানির যে শক্তি, এই শক্তিটা সঞ্চিত থাকলো এবং ওই পানিটা কি করবে, উচ্চ পজিশন থেকে, মানে ওইখানে বেশি এনার্জি আছে সেখান থেকে লোয়ার এনার্জির প্লেসে যাওয়ার জন্য চেষ্টা করবে। তাহলে সেই ক্ষেত্রে যদি আমরা সরু কোনো জায়গা দিয়ে কোনো একটা টারবাইনের উপর দিয়ে পানিটাকে পাস করাই, তাহলে সে কি করবে, ওই টারবাইনটাকে বা ওই চাকাটাকে ঘোরাতে সম্ভব হবে, মানে ঘোরাতে পারবে। ঠিক একইভাবে যদি আমাদের কোনো একটা সিস্টেম থাকে, যেই সিস্টেমের একটা অংশ খুব হাই হিট আর একটা অংশ খুব লো, খুব হাই টেম্পারেচার আর একটা লো টেম্পারেচার, তাহলে খুব সহজেই এই হাই টেম্পারেচারের বস্তু থেকে তাপ লো টেম্পারেচার বস্তুতে যাবে। তাহলে এখন আমরা ওই পানি বিদ্যুতের কথা বলেছি, সেখানে কি বলেছি, যখন এই বস্তুটা হাই হিট থেকে হাই এনার্জি বা উচ্চ পজিশন থেকে লোয়ার কোনো পজিশনে যাচ্ছে, তখন ওই টারবাইনটাকে ঘুরাতে পারছে এবং সেই টারবাইনে যে ইলেকট্রিসিটি তৈরি হচ্ছে সেটা দিয়েই কিন্তু আমাদের এই যে সারা দেশে বিদ্যুতের চাহিদা মিটছে। তাহলে এখানে আসলে কি হচ্ছে, টারবাইনটাকে ঘুরাচ্ছে, এইটা কাজ করছে। তাহলে একইভাবে যখন কোনো একটা উত্তপ্ত বস্তু থেকে তাপ শীতল বস্তুতে ট্রান্সফার হয়,
সেই সময় কি হয়, এই যে উত্তপ্ত বস্তু থেকে স্বতঃস্ফূর্তভাবে শীতলতম বস্তুতে যাচ্ছে, এর ফলে কিন্তু খুব সহজেই তাপ কি করতে পারে, কিছু পরিমাণ কাজ সম্পন্ন করতে পারে। এটা কিন্তু সব ডিভাইস পারে না, কিছু কিছু ডিভাইস, যেই ডিভাইস গুলো এই কাজটা করতে পারে, এ মেশিন অর ডিভাইস which can do work by using heat that flows out of spontaneously from a high temperature source to a low temperature sink is called a heat engine. তাহলে যেই যন্ত্র অথবা যেই ডিভাইস উচ্চ তাপের কোনো বস্তু থেকে তাপ গ্রহণ করে শীতলতম বস্তুতে তাপ প্রদানের ফলে কিছু পরিমাণ কাজ করতে পারে, সেই ধরনের যন্ত্রকে আমরা বলবো হিট ইঞ্জিন। তাহলে এইখানে একটা দেখো, একটা জেনারেল স্কিম অথবা সিমেটিক স্কিম যেটাকে বলি আমরা। তাহলে এই যে একটা বস্তু আছে, উচ্চ তাপের বস্তু, এখান থেকে কিছু পরিমাণ তাপ Q2 পরিমাণ তাপ ওই ইঞ্জিনটা গ্রহণ করলো, গ্রহণ করে কিছু পরিমাণ তাপ ও কাজে পরিণত করলো, মানে কিছু পরিমাণ কাজ সম্পন্ন হলো, দ্যাট উড বি, আর সেটা একটু পরে দেখি। তাহলে কিছু পরিমাণ কাজ সম্পন্ন করার পরে যতটুকু এক্সেস থেকে গেল, যতটুকু সে কাজে কনভার্ট করতে না পারলো, সেইটা আর একটা সিঙ্ক, অথবা যেখানে আমরা কি করি, আমাদের বাসায় যে সিঙ্ক গুলো আছে সেখানে আমরা পানি ব্যবহার করার জন্য একটা আমাদের দরকার ট্যাপ দরকার। তাহলে এখন আমরা সিঙ্ক কেন ব্যবহার করছি, কারণ হলো কি যে আমাদের এক্সেস যে ওয়াটারটা, সেই ওয়াটারটাকে কালেক্ট করে কোনো একটা ফ্লো ওয়েতে বা ড্রেনেজের মধ্যে অথবা কোনো একটা ট্যাঙ্কের মধ্যে পানিটাকে সরিয়ে দেবে, অথবা আমরা যখন থালা বাসন ওয়াশ করি সেই ক্ষেত্রে কি হয়, এই থালা বাসন ধোয়ার জন্য আমাদের পানি দরকার, তাহলে স্বচ্ছ পানি আমাদের ট্যাপের থেকে আসতেছে, এবং যখন আমাদের পানিটা ইউজ করা হয়ে যাচ্ছে সেটা নোংরা পানি, ওই পানিটা বা ইউজড ওয়াটার অথবা আমাদের যেটা আর ফিউচারে ইউজ করতে পারবো না বা নোংরা পানি, সেটাকে এই সিঙ্কে আমরা ছেড়ে দিচ্ছি। তাহলে ইভেন এমনও হয়, তুমি যখন একটা মানে জগ অথবা একটা কাপ যখন পানি ফিল করবা, তখন তুমি ওই ট্যাপের সামনে কাপটা ধরো, কাপটা ধরে তোমার কাপ ফিল আপ হয়ে গেছে, এক্সট্রা কতটুকু পানি তুমি যখন ট্যাপটা বন্ধ করতে যাবা তখন এক্সট্রা কিছু পানি ওই সিঙ্কের মধ্যে পড়বে। তাহলে আমি যেই এতগুলো এক্সাম্পল দিলাম, সেখানে সিঙ্কটা মানেই হলো যে যেখানে আমাদের এক্সেস হিট অর এক্সেস এনার্জি হবে, সঞ্চিত হবে অথবা স্টোর হবে। আর এই যে সিঙ্কের ক্ষেত্রে আমাদের বাসায় যে সিঙ্ক গুলো ব্যবহার করি, সেখানে কি হয় যে এক্সট্রা পানিটা যেটা আমাদের দরকার নাই অথবা ইউজ করা পানি, সেটা এই সিঙ্কে জমা হয় বা সিঙ্ক থেকে আস্তে আস্তে পাইপের মাধ্যমে অন্য জায়গায় চলে যায়। তাহলে আমরা কি করলাম, এই যে উচ্চ তাপের কোনো বস্তু থেকে কিছু পরিমাণ তাপ, উচ্চ তাপমাত্রার কোনো বস্তু থেকে কিছু পরিমাণ তাপ একটা ইঞ্জিন বা একটা ডিভাইস গ্রহণ করলো, তারপরে কি কিছু পরিমাণ কাজ করলো, কতটুকু কাজ করলো সেটা আমরা কিভাবে বের করছি, যে যতটুকু পরিমাণ শক্তি, যতটুকু পরিমাণ এনার্জি বা তাপ ও কাজে কনভার্ট করতে পারেনি, সেটা কোথায়, সিঙ্কে দিয়ে দিল। তাহলে কতটুকু কাজে কনভার্ট করেছে, তাপ নিয়েছে Q2 এবং ছেড়ে দিয়েছে Q1, therefore we will get the amount of work done equal the work equal Q2 minus Q1। তাহলে যে পরিমাণ তাপ ও শোষণ করেছে এবং যে পরিমাণ তাপ বর্জন করেছে, তার মধ্যে যে ব্যবধানটা অথবা ডিফারেন্স, that will give us the amount of work done by the heat engine। তাহলে এইটাই হলো আমাদের এই হিট ইঞ্জিন। এখন একটা জিনিস আমরা এখান থেকে দেখবো যে এই তাহলে এই হিট ইঞ্জিনের এফিসিয়েন্সিটা কি, মানে কতটুকু এনার্জি দিলে সে কতটুকু কাজ আমাদেরকে দিচ্ছে। মানে আমরা হিট দিচ্ছি Q2 পরিমাণ, মনে করো এখানে 100 জুল তাপ আমরা দিচ্ছি, 100 জুল তাপ থেকে ও 40 জুল তাপ ও সিঙ্কে দিয়ে দিচ্ছে। তাহলে আমরা কাজ সম্পন্ন করেছি কতটুকু, 60 জুল। তাহলে সেক্ষেত্রে এফিসিয়েন্সিটা আমরা বলে দিতে পারি যে ও কনভার্ট করছে কতটুকু, the ratio between the work done divided by the amount of energy what supplied to the system। অথবা তাহলে সেক্ষেত্রে আমরা এখানে কাজ পেয়েছি 60 জুল আর এনার্জি দিয়েছিলাম 100 জুল, তাহলে সেক্ষেত্রে কাজের পার্সেন্টেজ হবে
60%। তবে এত হাই এফিসিয়েন্সি হিট ইঞ্জিন কিন্তু আমরা পাই না। সেক্ষেত্রে নর্মালি এখানে আমরা যে হিট ইঞ্জিন যা পেয়ে থাকি নর্মালি তার এফিসিয়েন্সি 30, 40 বা 20 এরকম পার্সেন্টেজ হয়ে থাকে। বাকিটা অনেক বেশি পরিমাণে হিট কিন্তু এই সিঙ্কে দিয়ে দেয়, যে কারণে এই সিঙ্কটার টেম্পারেচারটা আমাদেরকে অনেক কম রাখতে হয়। তাহলে এখন আমরা এখান থেকে দেখি যে হিট ইঞ্জিনের এফিসিয়েন্সিটাকে তাহলে কিভাবে বললাম যে the amount of work done by, that means যে রেশিও, একটা রেশিও আমরা বলবো যে কতটুকু কাজ সম্পন্ন হয়েছে, that amount and how much energy you have supplied, that means Q2 minus Q1 divided by Q2, that is the efficiency of the heat engine. তাহলে দেখো the ratio of the work obtained in a cyclic process, মানে একটা কাজ যে কোনো একটা সাইক্লিক প্রসেসে কতটুকু কাজ সম্পন্ন হচ্ছে, the ratio of the work, তাহলে that means এই যে হলো ওয়ার্ক কতটুকু Q2 minus Q1, the ratio of the work obtained in a cyclic process to the heat taken from the high temperature reservoir। তাহলে এই যে হলো আমার হাই টেম্পারেচার রিজার্ভার থেকে Q2 পরিমাণ তাপ গ্রহণ করছে, তাহলে the ratio of the work and the amount of heat absorbed by the system, তাহলে সেক্ষেত্রে এই রেশিওটা কি আমরা এখানে দেখতে পাচ্ছি সহজেই, জাস্ট W ডিভাইড বাই Q2 অথবা Q2 মাইনাস Q1 ডিভাইড বাই Q2। এই তাহলে the ratio of the work obtained in a cyclic process to the heat taken from the high temperature reservoir is referred to as the efficiency of the heat engine। এখন একটা জিনিস আমি তোমাদেরকে বলি যে আমি এখানে অলরেডি বলেছি যে এই যে আমি বলেছিলাম 60% এফিসিয়েন্সি পাচ্ছি, আসলে 60% খুব কম ইঞ্জিনেই অথবা আজ পর্যন্ত এরকম কোন ডিভাইস আমরা তৈরি করতে পারছি কিনা যে সেটা 60%। এখন পর্যন্ত আমরা যে এই যে ঘরে যে এলইডি বাল্ব গুলো ব্যবহার করি, এলইডি লাইট গুলো, এই লাইট গুলো আগে যে লাইট গুলো ব্যবহার করতাম গোল গোল লাইট, ডিম লাইট বলে, তাহলে ওই লাইট গুলোর এফিসিয়েন্সি কিন্তু আরো খারাপ ছিল, মানে অনেক বেশি পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করতো কিন্তু লাইট দিত সামান্য, তখন আমাদের বিদ্যুতের বিলটা অনেক বেশি আসতো। কিন্তু এই এলইডি বাল্বের এফিসিয়েন্সিটা অনেক বেশি, মানে তুলনামূলক। তবে এখন পর্যন্ত আমরা কোনো ডিভাইস বা কোনো ইনস্ট্রুমেন্ট তৈরি করতে পারিনি যার এফিসিয়েন্সি 100%। তার মানে এই যে এখান থেকে যতটুকু পরিমাণ তাপ অথবা যতটুকু পরিমাণ শক্তি সে সঞ্চয় করছে বা গ্রহণ করছে তার 100% কিন্তু এই যে মেশিন মানে কাজে পরিণত করতে পারে না। তাহলে সারা পৃথিবীতে আজ পর্যন্ত কোনো ইঞ্জিন বা হিট ইঞ্জিন আমরা তৈরি করতে পারিনি যার এফিসিয়েন্সি 100%। তাহলে তোমরা এখান থেকে একটু দেখো যে আসলে এই যে ইঞ্জিন, এই হিট ইঞ্জিনের এফিসিয়েন্সিটা 100% কখন হবে, যদি এই Q1 এর ভ্যালুটা 0 হয়, মানে যে পরিমাণ তাপ বর্জন করে, Q2 পরিমাণ তাপ শোষণ করছে এবং Q1 পরিমাণ তাপ যদি বর্জন করে, তাহলে এখন Q1 এর যদি মিনিমাম কোনো ভ্যালু থাকে লেস দ্যান মানে 0 থেকে বড় যদি কোনো ভ্যালু থাকে, তাহলে সেক্ষেত্রে কি হবে, আমরা এফিসিয়েন্সি বলেছি কি Q2 মাইনাস Q1 ডিভাইড বাই Q2। তাহলে এখানে দেখো যদি Q1 এর ভ্যালু 0 হয় তাহলে Q2 ডিভাইড বাই Q2 মানে 1, তাহলে আমরা 100% এফিসিয়েন্সি পাচ্ছি। কিন্তু আমরা এমন কোন ইঞ্জিন আজ পর্যন্ত তৈরি করতে পারি নাই যেটা এই Q1 তার মানে সিঙ্কে কোনো তাপ বর্জন করে না, এমন কোন যন্ত্র আজ পর্যন্ত হয়নি। এখানে হচ্ছে কি যে এই হিট ইঞ্জিন কি করে, তার একটা পার্সেন্টেজ 5%, 10%, 20%, 30% এরকম করে এনার্জি এখানে ব্যয় করে। তার মানে বাকি যে পার্টটা এখান থেকে যে পরিমাণ হিট নিয়েছিলাম সেই 100 জুল থেকে এখানে বলেছি 40 জুল ও ছেড়ে দিচ্ছে, তাহলে বাকি যে 60 জুল সেটা কাজে কনভার্ট হচ্ছে। তাহলে 100 মাইনাস 40 ডিভাইড বাই 100, দ্যাট মিন্স উই আর গেটিং 60% এফিসিয়েন্সি। সো এখন পর্যন্ত আমরা কোনো ইঞ্জিন আমরা তৈরি করতে পারিনি যার এফিসিয়েন্সি 100% হতে পারে। The ratio of the work, এটা হলো no heat engine no matter how well constructed can convert all the heat
from the high temperature reservoir into work। মানে আমরা আজ পর্যন্ত এত ভালো কোন যন্ত্র, সেটা হিট ইঞ্জিন বা অন্য কোনো ইঞ্জিনই কিন্তু তৈরি করতে পারে নাই যার এফিসিয়েন্সি 100% হতে পারে। তার মানে সিঙ্কে কোনো তাপ বর্জন করবে না এমন কোনো ডিভাইস আজ পর্যন্ত তৈরি হয়নি। Such an engine would be 100% efficient. Sadi Carnot was the first scientist to realize this and deduced an expression showing the limitations of the heat engine. তো এই সাদি কার্নো বলে যে সায়েন্টিস্ট, উনি আসলে এই সমস্যাটা বুঝতে পারছেন যে হ্যাঁ আসলে আমরা আজ পর্যন্ত কোনো 100% এফিসিয়েন্সি বিশিষ্ট কোনো ইনস্ট্রুমেন্ট তৈরি করতে পারিনি। যাই হোক, তাহলে এখন আমরা পড়বো যে কার্নোট সাইকেল। হ্যাঁ, কার্নোট সাইকেলটা কি এবং সেই কার্নোট সাইকেলের মধ্যে যে কয়টা প্রসেস হয় এবং সেই প্রসেসে কি পরিমাণ কাজ সম্পন্ন হয়, সেই কার্নোট সাইকেলের এফিসিয়েন্সি কি, এইগুলো আমরা পড়বো। আচ্ছা, তোমাদের বন্ধুরা বাকিরা আর কোথায়? ওদের কি ক্লাস দরকার নেই? লাস্ট ক্লাসে ছিল তোমরা 3 জন, আজকে তো 2 জন, এরকম করে করে মানে সব কি হাওয়া হয়ে যাবে নাকি? আচ্ছা, in 1824 Sadi Carnot proposed a theoretical heat engine to show that the efficiency was based upon the temperature between which it operated। তো এখন আমরা দেখব যে কোনো একটা এই ফিগারটাকে দেখাই। একটা হিট ইঞ্জিন, আমরা যেটা এখানে বলেছি যে এই যে হাই হিট থেকে, উচ্চ তাপমাত্রার একটা বস্তু থেকে কিছু পরিমাণ তাপ গ্রহণ করছে এবং নিম্ন তাপমাত্রার একটা বস্তুতে কিছু পরিমাণ তাপ ও ছেড়ে দিচ্ছে এবং বাকিটা কাজে কনভার্ট করছে। তাহলে এই হলো আমাদের নরমাল হিট ইঞ্জিনের যে স্ট্রাকচার। তাহলে এখন সাদি কার্নোট কিভাবে কি করছে সেটা একটু দেখি। Carnot's imaginary engine could perform a series of operations between temperature T1 and T2, so that at the end of this operation, the system was restored to the original state. যে একটা সাদি কার্নোট যে ইঞ্জিনের কথা বলেছে বা যে ইঞ্জিন ইমাজিন করেছে, so that at the end of this operation, the system was restored to the original state. This cycle of process which occurred under reversible condition is referred to as a Carnot cycle. This cycle of process which occurred under reversible condition is referred to as the Carnot cycle. The medium employed in operating Carnot engine was 1 mole of the আচ্ছা, এখানে আমরা এই যে একটা সিস্টেম দেখাবো, এখানে আমরা ধরে নেব যে 1 মোল গ্যাস, 1 মোল একটা গ্যাসকে আমরা কয়েকটা প্রসেসের মাধ্যমে আবার কয়েকটা কাজ সম্পন্ন করে ইনিশিয়ালি এক্সপ্যান্ড করে, তারপরে আবার এক্সপ্যান্ড করে, তারপরে আইসোথার্মাল এক্সপ্যানশন, অ্যাডিয়াব্যাটিক এক্সপ্যানশন, আইসোথার্মাল কম্প্রেশন, অ্যাডিয়াব্যাটিক কম্প্রেশন, এর মাধ্যমে কয়েকটা প্রসেসের মাধ্যমে আমরা ইনিশিয়াল পজিশনে বা অরিজিনাল পজিশনে ফিরে আসলে তাহলে সেক্ষেত্রে একটা ইমাজিনারি সাইকেল তৈরি হবে এবং সেইটাই আসলে কার্নোট, সাদি কার্নোট এটা চিন্তা করেছেন। The Carnot cycle comprises 4 operations. 4টা অপারেশনের বা পদ্ধতি বা 4টা স্টেপের পরে আবার ইনিশিয়াল পজিশনে ফিরে আসে। তাহলে এই যে 4টা প্রসেস, সেই 4টা প্রসেস কি সেগুলো আমরা এখন একটু দেখব। যে কার্নোট সাইকেলের মধ্যে মনে করি 1 mole of gas having the pressure T1 and V1 at high temperature T2। মনে করো কোনো একটা বস্তু একটা সিলিন্ডারের মধ্যে, এই যে একটা বস্তু আছে মনে করো, এই যে একটা গ্যাস আছে আমাদের, একটা নির্দিষ্ট পরিমাণ গ্যাস, এই গ্যাসের আমি টেম্পারেচার বলে দিলাম T2, এই গ্যাসের টেম্পারেচার বললাম T2, প্রেসার বললাম P1 এন্ড ভলিউম বললাম V1। তাহলে এখন এই গ্যাসটাকে যদি আইসোথার্মাল এক্সপ্যানশন করা হয়, আইসোথার্মাল মানেটা কি? আইসোথার্মাল মানে বুঝো তোমরা? সমষ্ণ প্রক্রিয়াটা। হ্যাঁ বলো।
সমস্যাও চক্রীয় প্রক্রিয়া ছিল স্যার একটা। হ্যাঁ, আমি বাংলাটা জানতে চাইনি, আমি জানতে চেয়েছি যে এটা আসলে বলতে কি বোঝায়, মিনিংটা কি। আইসোথার্মাল তার মানে হলো যেখানে তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। তাহলে আইসোথার্মাল এক্সপ্যানশন, যেখানে দেখো এই যে একটা এক্সিস নেওয়া হয়েছে, এইটা হলো প্রেসার আর এটা হলো ভলিউম। তাহলে প্রেসার ভলিউম, এই যদি একটা সিস্টেম হয়, মনে করো আমি এই যে একটা গ্যাস নিয়েছি, এই গ্যাসের ভলিউমটাকে বলে দিছি V1, প্রেসার বলে দিছি P1 এবং টেম্পারেচার বলে দিছি এখানে TH লেখা আছে, আমি এখানে T2 বলে এক্সপ্লেইন করি, কারণ আমি দুই জায়গা থেকে দুইটা ছবি নিয়েছি, তো যে কারণে আসলে এই যে এটা TH আর এটা আমরা বলে দিলাম এটা T2। তাহলে এই যে টেম্পারেচার ছিল T2, তাহলে আমরা চাচ্ছি কি এই যে 1 মোল গ্যাস আছে, এই গ্যাসটাকে আইসোথার্মালি এক্সপ্যান্ড করব। তাহলে আইসোথার্মাল যদি এক্সপ্যানশন হয়, তার মানে বাইরে, যদি তোমরা জানো কি আমরা লাস্ট কোনো ক্লাসে পড়িয়েছিলাম যে যদি কোনো গ্যাসকে আমরা এক্সপ্যান্ড করতে চাই তাহলে কি হয়, সেক্ষেত্রে তার ভলিউম যদি বাড়ে কিছু পরিমাণ কাজ সম্পন্ন হয় ডিউ টু এক্সপ্যানশন, তাই না? যে কোনো সিস্টেমের ক্ষেত্রে ডিউ টু এক্সপ্যানশন কিছু পরিমাণ কাজ সম্পন্ন হয়। তাহলে এই যদি কাজ সম্পন্ন হলো, সেক্ষেত্রে কিন্তু এর তাপমাত্রা কমে যাওয়ার কথা, কিন্তু আমরা চাচ্ছি কি এটা আইসোথার্মালি এক্সপ্যান্ড হবে। তার মানে উই ওয়ান্ট ডু নট, এটার তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না, এর ভলিউম বৃদ্ধি পাচ্ছে, কিন্তু ভলিউম বৃদ্ধি পাওয়ার ফলেও এর তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না। তা সেক্ষেত্রে কি হবে, যদি কিছু পরিমাণ কাজ অলরেডি এক্সপ্যানশনের জন্য সম্পন্ন হয়, তাহলে তার ইন্টারনাল এনার্জি কমে যাবে, সিম্পল, তাই না? ইন্টারনাল এনার্জি কমে যাওয়ার কথা। তো সেক্ষেত্রে আমরা কি করব, এখন এই যে কিছু পরিমাণ তাপ বাইরের থেকে সে অ্যাবজর্ব করবে, কতটুকু, Q2 পরিমাণ, বা এখানে কি হিসেবে লেখা হয়েছে, আচ্ছা হ্যাঁ Q2 পরিমাণ। তাহলে কিছু পরিমাণ তাপ ও শোষণ করবে বা অ্যাবজর্ব করবে, যে কারণে ওর তাপমাত্রা যতটুকু ভলিউম বৃদ্ধি পাচ্ছে তার সাথে সাথে কিছু পরিমাণ কাজ সম্পন্ন হচ্ছে, এবং সেই কাজ সম্পন্ন হলে তার জন্য কি হচ্ছে, এর তাপমাত্রা কমে যাওয়ার কথা, কিন্তু ও তাপমাত্রা আমরা কমতে দেব না, কারণ বাইরের থেকে কিছু পরিমাণ তাপ ও অ্যাবজর্ব করবে, যাতে কিনা তার প্রেসার এবং ভলিউম এর মানে প্রেসার কমে গেলেও তার তাপমাত্রা কোনো পরিবর্তন না হয়। তাহলে কি হচ্ছে, এখানে আমরা এই যে P1 V1 থেকে আইসোথার্মালি এর ভলিউমটা V2 এবং প্রেসার P2 হলো, দ্যাট মিন্স আইসোথার্মালি এক্সপ্যান্ড হলো। তার মানে এখানে কিছু পরিমাণ তাপ শোষণ করছে। তাই কতটুকু পরিমাণ তাপ শোষণ করছে, জাস্ট এর ইন্টারনাল এনার্জি কতটুকু পরিবর্তন হচ্ছে, যে এর ভলিউম এক্সপ্যানশনের জন্য যে পরিমাণ কাজ সম্পন্ন হচ্ছে, উই নিড টু সাপ্লাই দ্যাট মাস অফ এনার্জি। তাহলে সেটা আমরা একটু দেখি, যে এখানে let T2 P1 V1 be the temperature, pressure and volume respectively of a gas enclosed in the cylinder initially. The cylinder is placed at heat reservoir at the higher temperature. Now the gas is allowed to expand isothermally and reversibly so that the volume increases from V1 to V2. তাহলে সেক্ষেত্রে আইসোথার্মালি আমরা এই গ্যাসটাকে ইনক্রিজ হতে দিলাম V1 থেকে V2 পর্যন্ত, এবং প্রেসার তখন কি হবে, ভলিউম যেহেতু বেড়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে ভলিউমটা বাড়লে প্রেসারটা কমবে। তাহলে ইনিশিয়াল যে প্রেসারটা ছিল P1, দেখো এই P1 থেকে প্রেসারটা আস্তে আস্তে কমে P2 পর্যন্ত আসছে, তাহলে এখানে ভলিউমটা বেড়ে যাচ্ছে, প্রেসারটা কমে যাচ্ছে, আর টেম্পারেচার সেম থাকছে। তাহলে টেম্পারেচার সেম থাকার জন্য বা টেম্পারেচারকে যদি কনসিস্টেন্ট রাখতে হয়, উই নিড টু প্রোভাইড সাম এনার্জি ফ্রম আউটসাইড। তাহলে যে পরিমাণ এনার্জি দিতে হচ্ছে সেটা আমরা এখান থেকে বের করি। তাহলে এখন কতটুকু কাজ সম্পন্ন হচ্ছে, since the process in operation 1 is isothermal, তার মানে কি, যে ইন্টারনাল এনার্জির কিন্তু কোনো পরিবর্তন হবে না, কারণ আমি যতটুকু হিট দিচ্ছি সেই হিট কি হচ্ছে, শুধুমাত্র এক্সপ্যানশনের জন্য কাজ হচ্ছে, no change in internal energy, therefore delta E would be 0.
এটা তোমরা ওই যে যখন আইসোথার্মাল এক্সপ্যানশন যখন করেছি তখন সেখানে আমি 2-3টা কন্ডিশন বলেছিলাম, যে তার ভিতরে ছিল কি আইসোথার্মাল মানে ডেল্টা ই ইকুয়াল 0। এটা কিন্তু তোমরা মনে রাখবা। তাহলে আইসোথার্মাল প্রসেসের ক্ষেত্রে সেক্ষেত্রে কি হচ্ছে না, যে এই ভলিউমটা এক্সপ্যান্ড হচ্ছে, শুধুমাত্র ভলিউম এক্সপ্যানশনের জন্য যতটুকু কাজ সম্পন্ন হচ্ছে, দ্যাট অ্যামাউন্ট অফ হিট ইজ অ্যাবজর্বড ফ্রম আউটসাইড, সো নো চেঞ্জ ইন ইন্টারনাল এনার্জি। তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, ডেল্টা ই ইকুয়াল 0 ইফ Q2 be heat absorbed by the system and W1 the work done by it। তাহলে এখানে যদি আমরা Q2 পরিমাণ তাপ শোষণ করে এই যে ভলিউমটা আইসোথার্মালি এক্সপ্যান্ড হওয়ার জন্য, তাহলে আমরা এর ক্ষেত্রে এই যে ফার্স্ট ল অফ থার্মোডাইনামিক্স এর যে সূত্র আইসোথার্মাল এক্সপ্যানশনের জন্য, সেক্ষেত্রে আমরা যা দেখেছি Q2 তাহলে কি হবে, এখানে ডেল্টা ই ফার্স্ট ল অফ থার্মোডাইনামিক্স কিউ ডেল্টা ই ইকুয়াল কিউ মাইনাস ডাব্লিউ। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি কি ডেল্টা ই এর ভ্যালুটা হলো 0, সো দ্যাট উই ক্যান রাইট ডাউন কিউ ইকুয়াল ডাব্লিউ। তাহলে W1 বা এখানে আমরা যেহেতু একটা স্টেপে W1 কাজটা ধরেছি, ফার্স্ট ল যেটা ছিল সেটা হলো কি ডেল্টা ই ইকুয়াল কিউ মাইনাস ডাব্লিউ। তাহলে এখন আমাদের যেহেতু Q2 পরিমাণ কাজ এনার্জি গেইন করছে এবং তার জন্য W1 পরিমাণ কাজ সম্পন্ন হচ্ছে, তাহলে Q ইকুয়াল Q2 এন্ড W ইকুয়াল W1। সো সেই ক্ষেত্রে W1 এর পরিমাণটা কি হবে, শুধুমাত্র ভলিউমের পরিবর্তন হচ্ছে, সেই তার জন্য আমরা লিখতে পারি কি W1 ইকুয়াল RT2 ln V2 বাই V1। আইসোথার্মাল রিভার্সিবল এক্সপ্যানশনের জন্য এই ইকুয়েশনটা কিন্তু আমি শিখিয়েছি। তাহলে কতটুকু কাজ সম্পন্ন হয়, RT ln V2 বাই V1 এরকম করে। তাহলে ইনিশিয়াল ভলিউম ফাইনাল ভলিউম এর ক্ষেত্রে আবার প্রেসারের ক্ষেত্রেও আমরা হিসাব করেছি, সেখানে কি ছিল RT ln P1 বাই P2। তাহলে এখানে ছিল V2 বাই V1 আর প্রেসারের ক্ষেত্রে P1 বাই P2, এরকম করে আমরা ইকুয়েশন দেখাইছিলাম। তারপরে আরো দেখিয়েছি কি এই লনটাকে যদি আমরা লগ হিসেবে কনভার্ট করি তখন লিখেছি W ইকুয়াল RT 2.303 RT log V2 বাই V1 আর একটা ছিল কি 2.303 log P1 বাই P2, এরকম করে ইকুয়েশন ছিল। তাহলে সেক্ষেত্রে আমাদের যেহেতু শুধুমাত্র এখানে এক্সপ্যানশন হচ্ছে, কোনো ইন্টারনাল এনার্জির পরিবর্তন হচ্ছে না, সো দ্য ওয়ার্ক ডান W ইকুয়াল RT2 ln V2 বাই V1। তাহলে Q2 এর পরিমাণ কত হবে, এক্স্যাক্টলি সেম, W1 আর Q2 এটা সমান। সেক্ষেত্রে তার মানে আমরা এইখান থেকে যে এ স্টেট থেকে বি স্টেটে যেতে অথবা P1 V1 প্রেসার ভলিউম এর অবস্থা থেকে আইসোথার্মালি যদি গ্যাসটাকে এক্সপ্যান্ড করি এবং সেই সময় যদি Q2 পরিমাণ তাপ অ্যাবজর্ব করে, তাহলে যে পরিমাণ কাজ সম্পন্ন হয় that is exactly equal to the RT2 ln V2 by V1। কারণ ভলিউমটা আগে ছিল V1 আর পরে হলো V2, সেক্ষেত্রে we are getting the ratio of V2 by V1। এই হলো আমাদের কাজ সম্পন্ন হলো। এরপরে আমরা যাই সেকেন্ড স্টেপ কোনটা, এখানে দেখো এই যে একটা স্টেপ আছে, এখানে আমরা বলেছি কি যে অ্যাডিয়াবেটিক এক্সপ্যানশন। আচ্ছা, অ্যাডিয়াবেটিক এক্সপ্যানশনটা মানে কি, অ্যাডিয়াবেটিক শব্দের অর্থ এটা বুঝতে পারো, যেখানে কি হবে না, যেখানে কোনো তাপের আদান প্রদান হবে না, তাপমাত্রার পরিবর্তন হতে পারে কিন্তু তাপের কোনো আদান প্রদান হবে না। তাহলে এখানে বলেছি আমরা, এখানে বলেছি তাপমাত্রার পরিবর্তন হবে না, আইসোথার্মাল, সেখানে তাপ গ্রহণ হচ্ছে এবং এইখানে কি হচ্ছে অ্যাডিয়াবেটিক, কোনো তাপের আদান প্রদান হবে না। তাহলে কোনো একটা সিস্টেম যদি অ্যাডিয়াবেটিক হয় তার মানে ডেল্টা কিউ ইকুয়াল 0 হবে, মানে কোনো তাপ গ্রহণ হবে না, বর্জন হবে না। সেই ক্ষেত্রে যদি এই যে গ্যাসটাকে যদি আমরা আরো ভলিউম ইনক্রিজ করতে চাই, তাহলে সেই ক্ষেত্রে কি হবে, কিছু পরিমাণ কাজ সম্পন্ন হবে, তাই না? কিছু পরিমাণ কাজ যদি সম্পন্ন হয় ডিউ টু এক্সপ্যানশন, তাহলে কোনো তাপের শোষণ হচ্ছে না। আমরা এই যে ইকুয়েশনটা নিয়েছি, এই যে ফার্স্ট ল অফ ইকুয়েশন, তাহলে এই কিউ এর পরিমাণটা তখন 0 হবে।
তাই না? যেহেতু অ্যাডিয়াবেটিক প্রসেস মানেই হলো যেখানে কোনো তাপের আদান প্রদান হবে না, তাহলে কিউ ইকুয়াল 0 এই যদি হয় সেক্ষেত্রে আমরা এখানে ডেল্টা ই ইকুয়াল পাবো কি মাইনাস ডাব্লিউ। তাহলে মাইনাস ডাব্লিউ, এখন ডেল্টা ই ইকুয়াল যদি মাইনাস ডাব্লিউ হয় তাহলে সেই ইকুয়েশনটা আমরা একটু দেখি যে আসলে কি দাঁড়াচ্ছে আলটিমেটলি। যে আমরা এখানে বলেছিলাম কি এখানে যদি এক্সপ্যান্ড হয় তাহলে কোনো তাপের আদান প্রদান হচ্ছে না, বিকজ দিস ইজ দ্য অ্যাডিয়াবেটিক প্রসেস। তাহলে ভলিউম এক্সপ্যান্ড হলে সেক্ষেত্রে কিছু কাজ সম্পন্ন হচ্ছে। এখন ওই যে পরিমাণ কাজ সম্পন্ন হচ্ছে তার ফলে কি হবে, এর তাপমাত্রাটা কমে যাবে বা ইন্টারনাল এনার্জিটা তখন কমে যাবে, কারণ ভলিউমটা এক্সপ্যান্ড হচ্ছে কিন্তু আমরা বাইরের থেকে কোনো তাপ দিচ্ছি না। সো কিউ ইকুয়াল 0 এন্ড তখন কি হবে W2 বা যে পরিমাণ কাজ সম্পন্ন হবে ডিউ টু চেঞ্জ ইন ভলিউম, সেটা হলো এটা হলো আমাদের ফাইনাল ভলিউম আর এটা হলো ইনিশিয়াল ভলিউম। তাহলে সেক্ষেত্রে আমাদের ওই যে ইকুয়েশনটা ছিল ভলিউম এক্সপ্যানশনের জন্য যে পরিমাণ কাজ সম্পন্ন হয় সেটা কি হচ্ছে, আমরা যদি আগের ফর্মুলাটা দেখি, এই যে ফর্মুলাটা RT2 মানে RT ln V2 বাই V1, তার মানে ইনিশিয়াল ভলিউম ওখানে ছিল আমাদের V2, ফাইনাল ভলিউম হলো V3। তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে V3 বাই V1। তাহলে এভাবে আমরা ইকুয়েশনটা তৈরি করব। দেখো পরের এখানে চলে যাই। The gas at B is at temperature T2 and has the volume V2 under new pressure P2. The gas is now allowed to expand reversibly from volume V2 to V3. যেটা আমরা বলেছি যে অ্যাডিয়াবেটিক প্রসেসের মাধ্যমে আমরা ভলিউম V2 থেকে V3 তে এটা এক্সপ্যান্ড করলাম when the temperature drops to T2 to T1। যে যখন কি হলো, আমি কথা বলেছি যে যেহেতু ভলিউমটা এক্সপ্যান্ড হচ্ছে, ভলিউম এক্সপ্যানশনের পরে বা ভলিউম এক্সপ্যানশন হলে কিছু পরিমাণ কাজ সম্পন্ন হয় কিন্তু বাইরের থেকে আমরা কোনো তাপ দিচ্ছি না, যে কারণে কি হবে এর কিছু পরিমাণ তাপমাত্রা কমে যাবে। তাহলে তাপমাত্রা কমে কতটুকু হলো, ওই T1 এ চলে আসলো। সো ভলিউম V2 to V3 when the temperature drops from T2 to T1 along BC। তাহলে এই যে BC লাইনটা এই বরাবর B থেকে C এই বরাবর যে পরিমাণ কাজ সম্পন্ন হচ্ছে তার অ্যামাউন্টটা কত আমরা দেখি, the work done since the step is adiabatic। তাহলে Q equal 0, অলরেডি আমি এটা বলেছি Q equal 0 if W2 be the work done according to the first law। তাহলে ইকুয়েশন ডেল্টা ই ইকুয়াল কিউ মাইনাস ডাব্লিউ, তাহলে এখানে কিউ ইকুয়াল 0 বসিয়ে দিলে সেক্ষেত্রে ডেল্টা ই ইকুয়াল মাইনাস ডাব্লিউ, অথবা আমরা যেহেতু এখানে ওই স্টেপের কাজটাকে বলেছি W2 যে কারণে ডেল্টা ই ইকুয়াল লিখতে পারি মাইনাস W2। তাহলে W2 ইকুয়াল মাইনাস ডেল্টা ই, উল্টায় লিখলাম, তাহলে ডেল্টা ই ইকুয়াল সিভি ইনটু T1 মাইনাস T2। তাহলে অ্যাডিয়াবেটিক এক্সপ্যানশনের জন্য যে পরিমাণ কাজ সম্পন্ন হয় তার পরিমাণ জাস্ট ডিফারেন্স ইন টেম্পারেচার। এই দেখো দুইটা টেম্পারেচারের ব্যবধান, এবং শুধুমাত্র কি হচ্ছে যেহেতু আমরা 1 মোল গ্যাসের কথা বলেছি, সো উই নিড টু মাল্টিপ্লাই, জাস্ট দিস ইজ দ্য ইকুয়েশন যে delta E equal CV molar gas constant, molar gas constant at constant volume, or molar heat capacity at constant volume multiplied by the temperature difference। তাহলে ইনিশিয়াল টেম্পারেচার এবং ফাইনাল টেম্পারেচার ডিফারেন্স যেটা সেটা আমরা এটা কি করলাম মোলার হিট ক্যাপাসিটিকে যদি মাল্টিপ্লাই করে দিই এট কনস্ট্যান্ট ভলিউম, তাহলে দিস ইজ দ্য ডেল্টা ই অথবা কতটুকু তাপের পরিবর্তন হলো। তাহলে এখন W2 ইকুয়াল কি, এটা মাইনাস ছিল তাই না, W2 ইকুয়াল মাইনাস ডেল্টা ই, তাহলে ডেল্টা ই পেলাম এটা, তাহলে হবে কি W2 এটা হয়ে যাবে T2 মাইনাস T1 CV ইনটু T2 মাইনাস T1। এটা হলো আমাদের সেকেন্ড স্টেপে কতটুকু কাজ সম্পন্ন হলো। এখন আমরা থার্ড স্টেপের দিকে চলে যাই। থার্ড স্টেপে দেখো এখন আবার আইসোথার্মাল কম্প্রেশন। আইসোথার্মাল কম্প্রেশন মানে কি, যে এর তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না, এইখানে যে তাপমাত্রা ছিল এখানেও ঠিক একই তাপমাত্রা। দ্যাট মিন্স এই যে টেম্পারেচার T1 টেম্পারেচারে যদি ভলিউমটাকে আমরা কম্প্রেস করি তাহলে সেক্ষেত্রে কিছু পরিমাণ কাজ সম্পন্ন হবে, যেটা এক্সপ্যানশনের জন্য ছিল পজিটিভ কাজ আর নিচের জন্য
কম্প্রেসরের জন্য সেটা হবে নেগেটিভ, জাস্ট উল্টা। তার মানে কি, যেহেতু আমরা ভলিউমটাকে কমাচ্ছি আইসোথার্মালি, সেক্ষেত্রে ও যে পরিমাণ কাজ সম্পন্ন হবে তার মানে কি, যে কিছু পরিমাণ হিট রিলিজ করবে। এইখানেই কিন্তু এই যে সিঙ্কে ও কিছু পরিমাণ তাপ ছেড়ে দেবে, যে আমরা এখানে যে টেম্পারেচার T1 ছিল সেই টেম্পারেচার থেকে ও একই T1 টেম্পারেচারেই কিন্তু সিস্টেমটা কাজ করছে, এবং ডিউ টু কম্প্রেশন কিছু পরিমাণ এনার্জিও ছেড়ে দেবে। সেই এনার্জিটা Q1 ধরে নিলাম, কিছু পরিমাণ এনার্জিও ছেড়ে দেয়, দ্যাট ইজ Q1। তাহলে সেই এখানে কতটুকু পরিমাণ কাজ সম্পন্ন হচ্ছে, যে এই যে ভলিউম V4, তাহলে ইনিশিয়াল ভলিউম ছিল V3 এবং প্রেসার ছিল P3, তারপরে ফাইনাল ভলিউম হলো P4 V4 প্রেসার ভলিউম। তাহলে এই স্টেটে সি থেকে ডি তে আসতে কিছু পরিমাণ এনার্জিও ছেড়ে দিল, সেই এনার্জি বা কতটুকু কাজ সম্পন্ন হলো সেটা আমরা হিসাব করে বের করি এখানে। During compression, the gas produces heat which is transferred to the low temperature reservoir. Since the process takes place isothermally, delta E equals 0. ওই আগের যে প্রথম স্টেপে বলেছিলাম আইসোথার্মাল, ডেল্টা ই ইকুয়াল 0, ঠিক এখানেও আইসোথার্মাল প্রসেস। সো উই আর কনসিডারিং দ্যাট ডেল্টা ই ইকুয়াল 0 if Q1 is the heat given to the reservoir and W3 the work done on the gas using proper sign for Q and W we have, তাহলে মাইনাস Q1 ইকুয়াল কি হবে, মাইনাস W3। যেহেতু এখানে গ্যাসটা কম্প্রেশন হচ্ছে, সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি কি, যে ফাইনাল ভলিউম এটা V4 ডিভাইড বাই V3, তাহলে RT1 টেম্পারেচার মোলার গ্যাস কনস্ট্যান্ট মাল্টিপ্লাই বাই টেম্পারেচার লন V2 বাই V1, যেটা আসলে যে ফাইনাল ভলিউম ডিভাইড বাই ইনিশিয়াল ভলিউম। তাহলে এই হলো আমাদের W3 অথবা Q1 এর ভ্যালু। আর ফাইনাল যে স্টেপটা আছে, সেই ফাইনাল স্টেপে কি হচ্ছে, অ্যাডিয়াবেটিক কম্প্রেশন। তাহলে অ্যাডিয়াবেটিক কম্প্রেশন যদি হয়, সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি কি, যে এখান থেকে ভলিউমটা এখানে কোনো তাপের আদান প্রদান হবে না, তাহলে সেক্ষেত্রে যে কি হবে, তাপমাত্রা কমে যাবে, তাই না? এখানে যে ভলিউমটা কি হচ্ছে, এখানে এনার্জি কিছু রিলিজ করছে এবং T1 এ চলে আসছে। তাহলে এখানে এই যে মানে আইসোথার্মাল, তাহলে এখানে T1 এখানে T1, তাহলে এখন এই যে সিস্টেমটা, এই সিস্টেমের কি হবে, কম্প্রেশন হবে। তাহলে কম্প্রেশন যদি হয়, সেক্ষেত্রে তাপমাত্রা এখানে আমাদের ভলিউমটা কমে যাচ্ছে। তাহলে এই যে ভলিউম কম্প্রেশনের জন্য কিছু পরিমাণ কাজ সম্পন্ন হবে, তাহলে ভলিউম এক্সপ্যানশনের জন্য কিছু পরিমাণ কাজ ব্যবহৃত মানে এনার্জি ইউজ হচ্ছিল, আর এইখানে তাহলে কিছু পরিমাণ এনার্জিও ছেড়ে দিবে। তাহলে সো দ্যাট এখানে কিছু এনার্জি ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু এটা অ্যাডিয়াবেটিক প্রসেস। তাহলে কি হবে, আলটিমেটলি তাপমাত্রাটা বেড়ে যাবে। তাহলে তাপমাত্রাটা বেড়ে গেলে ওই T2 টেম্পারেচারে রিচ করলো। তাহলে এখানে T1 টেম্পারেচার ছিল, এখান থেকে অ্যাডিয়াবেটিক প্রসেসের মাধ্যমে যে পরিমাণ কম্প্রেশন হলো, সেই কম্প্রেশনের ফলে যে পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি পেল, সেই তাপমাত্রাই কিন্তু ফাইনালি এই এ অবস্থানে পৌঁছে গেল এবং টেম্পারেচার T2 হয়ে গেল। তাহলে ইনিশিয়াল ভলিউম ছিল V4, ফাইনাল ভলিউম হলো V1 and ইনিশিয়াল প্রেসার P4 এবং ফাইনাল প্রেসার হলো P1। তাহলে সেক্ষেত্রে এখানে অ্যাডিয়াবেটিক প্রসেসের মাধ্যমে আমরা বলে দিছি কি, কোন Q ইকুয়াল 0, তাহলে সেক্ষেত্রে কাজ সম্পন্ন হবে কত, ডেল্টা ই এবং Q4 ইকুয়াল। তাহলে ডেল্টা ই আর Q4 তখন ইকুয়াল হয়ে যাবে, এটা থার্ড এটা ফোর্থ। তাহলে দেখো এই যে ওয়ার্ক ডান ইন দিস স্টেপ, ওয়ার্ক ইজ ডান বাই অন দা সিস্টেম দেয়ারফর বিয়ার্স দ্য নেগেটিভ সাইন। যেহেতু এখানে আমরা বলেছি যে ভলিউম এক্সপ্যানশন হলে পজিটিভ কাজ, আর ভলিউম কম্প্রেশন হলে সেক্ষেত্রে এটা নেগেটিভ কাজ। আমি এইভাবে বলেছিলাম যে ওয়ার্ক অন দা সিস্টেম আর ওয়ার্ক বাই দা সিস্টেম। তাহলে এই যে দুইটা ওয়ার্ক অন দা সিস্টেম এবং বাই দা সিস্টেম দুই রকম হলে সেক্ষেত্রে আমাদের সাইনটা কিন্তু অপোজিট হবে। তাহলে সেক্ষেত্রে এখানে যেহেতু কম্প্রেশন হচ্ছে, তাহলে ইন দিস স্টেপ দ্য ওয়ার্ক ইজ ডান অন দা সিস্টেম এন্ড দেয়ারফর বিয়ার্স দ্য নেগেটিভ সাইন। ইফ ইট ইজ ডিনোটেড বাই W4 উই ক্যান রাইট মাইনাস W4 ইকুয়াল মাইনাস CV ইন্টু T2 মাইনাস T1। তাহলে এই হলো আমাদের টোটাল 4টা স্টেপে
কি কি কাজ হচ্ছে প্রত্যেকটা। এখন এই পুরো সাইকেলে কতটুকু কাজ সম্পন্ন হচ্ছে আমরা পুরো সাইকেলটা যদি দেখি, সেখানে আইসোথার্মাল এক্সপ্যানশন হচ্ছে, এখানে W1 পরিমাণ কাজ সম্পন্ন হচ্ছে, এখানে এক্সপ্যানশন হচ্ছে অ্যাডিয়াবেটিক, এখানে W2, এখানে কম্প্রেশন হচ্ছে, সেখানে একটা ওয়ার্ক ডান হচ্ছে -W3, আর এখানে কম্প্রেশন হচ্ছে, এখানে -W4। তাহলে আলটিমেটলি সবগুলো কি হবে, ওয়ার্ক ডান যদি আমরা ক্যালকুলেট করি, দেন এই যে সাদি কার্নোট সাইকেল অনুযায়ী আমরা লিখবো কি টোটাল ওয়ার্ক ডান ইকুয়াল W1 + W2 - W3 - W4 এভাবে, অথবা সবগুলোকে যদি সাম আপ করি তাও হয় যে প্লাস প্লাস দিয়ে মাইনাস সাইন দিয়ে। দেখো টোটাল ওয়ার্ক ডান W ইকুয়াল W1 + W2 - W3 - W4। তাহলে প্রত্যেকটা W এর ভ্যালু যদি আমরা বসিয়ে দেই, তাহলে আমরা ইকুয়েশনটা পাই এরকম করে। আমরা যে চারটা স্টেপে চারটা ইকুয়েশন পেয়েছি সেখান থেকে, তাহলে আলটিমেটলি কি পেলাম, RT2 ln V2/V1 প্লাস RT1 ln V4/V3। তাহলে এই হলো আমাদের টোটাল ওয়ার্ক ডান অর নেট ওয়ার্ক ডান ইন এ সাইকেল। একটা সাইকেলে কতটুকু পরিমাণ কাজ সম্পন্ন হচ্ছে সেটা। তাহলে এখন আমরা যদি নেট হিট অ্যাবজর্বটা বের করি, যে দুইটা ইসের ক্ষেত্রে মানে টোটাল হিট অ্যাবজর্ব হচ্ছে ফার্স্ট স্টেপে, এখানে কিছু পরিমাণ হিট অ্যাবজর্ব হচ্ছে আর এখানে কিছু পরিমাণ হিট রিলিজ হচ্ছে। তাহলে যে পরিমাণ হিট অ্যাবজর্ব হচ্ছে Q2 আর রিলিজ হচ্ছে Q1, তাহলে নেট হিট অ্যাবজর্ব কতটুকু হবে, Q2 - Q1। তাহলে সেটা আমরা এখানে ক্যালকুলেট করে বের করছি। নেট হিট ওয়ার্ক, সরি, Q equal Q2 - Q1, where Q2 is the heat absorbed by the system in open operation 1 and Q1 is the heat transfer to the sink reservoir from 1 and 3। তাহলে এই 1 নম্বর আর 3 নম্বর ইকুয়েশন থেকে আমরা Q এর ভ্যালুটা বের করতে পারি, Q2 - Q1, কারণ Q2 এর ভ্যালু জানি, Q1 এর ভ্যালু জানি। তাহলে এই দুইটা আমরা সাম আপ করে দিলাম। তাহলে সেক্ষেত্রে আমরা এই যে ইকুয়েশনটা পেলাম নেট হিট অ্যাবজর্ব, তাহলে অথবা নেট হিট কতটুকু কাজে পরিণত করছে কিউ, তাহলে কিউ এটাই আসলে আসলে কাজে পরিণত করছে। বাকি যে পরিমাণ Q2 অ্যাবজর্ব করেছিল এবং Q1 সে সিঙ্কে ছেড়ে দিয়েছে, তাহলে কাজে কনভার্ট করেছে এই Q2 পরিমাণ। তাহলে এখন আমাদের এফিসিয়েন্সিটা বের করি, যে এখানে দেখেছি যে কতটুকু টোটাল ওয়ার্ক ডান আর টোটাল হিট অ্যাবজর্ব, এই হলো আমাদের টোটাল হিট অ্যাবজর্ব আর টোটাল কাজ কতটুকু হয়েছে। তাহলে সেক্ষেত্রে আমরা এফিসিয়েন্সি অ্যাকর্ডিং টু দা এক্সপ্রেশন, আচ্ছা এখানে আবার একটু আমরা ওই যে অ্যাডিয়াবেটিক এক্সপ্যানশন অ্যাডিয়াবেটিক কম্প্রেশনের জন্য আমরা একটু দেখছি যে এই তোমাদের কি অ্যাডিয়াবেটিক এক্সপ্যানশন কম্প্রেশনের ফর্মুলাটা আমি শিখাইছি? মেবি নো, তাই না? মনে হয় না, কারণ তোমাদের আসলে এত কিছু পড়ানোর সুযোগ আমার নাই, কারণ এতটুকু সময় আছে আমার, এতটুকু সিলেবাস যদি আরো বেশি বাড়াই দেই, কন্টেন্ট হিসেবে তোমাদের হয়তো কয়েকটা টপিক, কিন্তু প্রত্যেকটা টপিকে এত এত বিষয় আছে যেগুলোকে আসলে কভার করা একটু সময়ের ব্যাপার। এনিওয়ে, তাহলে আমরা শুধু এইটুকু একটু জানি, T2/T1 অ্যাডিয়াবেটিক মানে এক্সপ্যানশনের জন্য এবং অ্যাডিয়াবেটিক কম্প্রেশনের জন্য আমরা টেম্পারেচারের ব্যবধানটাকে ভলিউম, ইনিশিয়াল ভলিউম এবং ফাইনাল ভলিউমের একটা রিলেশনশিপ দিয়ে তো ই করতে পারি, এক্সপ্রেস করতে পারি। T2/T1 কে V3/V2 তার গামা -1, তাহলে এটা একটা। অথবা যদি T1/T2 হয়, এটা হলো অ্যাডিয়াবেটিক কম্প্রেশনের জন্য, সেটা তার জন্য লিখতে পারি কি V1/V2 গামা -1। তাহলে আলটিমেটলি আমরা এই দুইটা ইকুয়েশন থেকে V3/V2 ইকুয়াল V4/V1 এটাও লিখতে পারি। সো এখন আমাদের এই যে মানে ইকুয়েশনটা আসলো V3/V4 ইকুয়াল V2/V1, এই যে টার্মটাকে যদি আমরা এই যে কিউ এই অ্যামাউন্টটাকে এই কিউ ইকুয়াল এই ইকুয়েশনে 5 নম্বর ইকুয়েশনে বসিয়ে দেই, দেন উই উইল গেট কিউ ইকুয়াল RT2 ln V2/V1 মাইনাস RT1 ln V2/V1। তাহলে এখানেও RT ln V2/V1 আছে, এখানেও ln V2/V1 আছে। সো আলটিমেটলি কি হচ্ছে, এখান থেকে আমরা R কমন নেই, তারপরে ln V2/V1 কমন নেই, তাহলে থাকে কি, থাকে শুধুমাত্র T2 - T1, তাহলে RT2 - T1 ln V2/V1। So this is the ultimate net heat absorbed by the system। এই সিস্টেমে কতটুকু পরিমাণ হিট অ্যাবজর্ব হলো সেটা হলো আলটিমেট। তাহলে এখন থার্মোডাইনামিক এফিসিয়েন্সিটা আমরা বের করি, যদি যে কতটুকু হিট অ্যাবজর্ব করছে আর কতটুকু কাজে পরিণত করছে, তার রেশিওটা বের করলেই আমরা এফিসিয়েন্সি পেয়ে যাব।
since the total work done in a cycle is equal to the net heat absorbed, তাহলে দেখো আমরা যতটুকু কাজ সম্পন্ন হয়েছে সেটা ডিভাইডেড বাই দ্য নেট হিট অ্যাবজর্ব, কতটুকু তাপ সে শোষণ করছে বা নেট কতটুকু তাপ অ্যাবজর্ব করেছে। তাহলে W ডিভাইড বাই Q2, যেটা আমরা এই যে প্রথম যে স্লাইডে, এই যে প্রথম দিকের স্লাইডে 2 নম্বর স্লাইডে দেখাচ্ছিলাম যে এটা এখানে কতটুকু কাজ সম্পন্ন হয়েছে, জাস্ট দিস ইজ Q2 ডিভাইড বাই, মানে সরি Q2 হলো ডিভাইড Q2 মাইনাস Q1 ডিভাইড বাই Q2 অথবা W ডিভাইড বাই Q2। আমি এটা বলেছিলাম যে এফিসিয়েন্সি কোন একটা হিট ইঞ্জিন বা এই যে কার্নোট ইঞ্জিন এর এফিসিয়েন্সিটা কত সেটা আমরা বের করতে গেলে জাস্ট W ডিভাইড বাই Q2 ইকুয়াল, তাহলে এখন আমরা এই যে W এর ভ্যালুটা বসাইলাম, তারপরে Q2 এর ভ্যালুটা বসালাম, দেন we are getting only T2 minus T1 divided by T2। এইটা তুমি যদি সলভ করো, কাটা কাটা করো, যে এখানে যেটা ইকুয়াল মানে সিমিলার পার্টটাকে ক্যান্সেল করে দেই, তাহলে ফাইনালি দাঁড়াচ্ছে কি W ডিভাইড বাই Q2 ইকুয়াল T2 minus T1 by T2। তাহলে এখন দেখো এই যে দিস ইজ দ্য এফিসিয়েন্সি W by Q2, the efficiency W by Q2 equal T2 minus T1 divided by T2. The factor W by Q2 is called the thermodynamic efficiency. It is denoted by eta and gives the fraction of the heat taken from the high temperature reservoir which is possible to convert into work by the heat engine. তাহলে এখন দেখো এই যে এফিসিয়েন্সি এটাকে আমরা সরাসরি হাই টেম্পারেচার রিজার্ভার এবং লো টেম্পারেচার রিজার্ভের যে টেম্পারেচার, যে সিঙ্কের টেম্পারেচার, তাহলে ওই হাই টেম্পারেচার এবং লো টেম্পারেচার এই দুইটা টেম্পারেচারের ডিফারেন্সের রেশিওটা দিয়ে আমরা এই এফিসিয়েন্সিটাকে বের করতে পারি। অথবা যদি আমরা এখান থেকে রেশিওটাকে আরেকটু ভাবে লিখি T2 বাই T2 মাইনাস T1 বাই T2, তাহলে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে 1 মাইনাস T1 বাই T2। সরাসরি আমরা এখান থেকে বলতে পারি যে এফিসিয়েন্সি ক্যান বি রিটেন অ্যাজ 1 মাইনাস T1 বাই T2, মানে হাই টেম্পারেচার, লো টেম্পারেচার এবং হাই টেম্পারেচার এর মধ্যে যে রেশিও, এই রেশিওর ভ্যালুটাকে যদি 1 থেকে সাবট্রাক্ট করে দাও তাহলে ইউ ক্যান গেট দ্য এফিসিয়েন্সি অফ দ্য হিট ইঞ্জিন। তার মানে আমরা এই যে একটা সাইক্লিক প্রসেস বললাম, এই সাইক্লিক প্রসেসের মধ্যে যে পরিমাণ কাজ সম্পন্ন হচ্ছে এবং তার থেকে যে এফিসিয়েন্সি পাচ্ছি, that is directly related to the temperature of the source and the sink। তাহলে এই যে সিঙ্ক এবং সোর্সের টেম্পারেচারের ব্যবধান যত বেশি হবে তার এফিসিয়েন্সিটা তত বেশি হবে। যদি তুমি এখান থেকে দেখো যে মনে করো হাই টেম্পারেচার সিঙ্কের টেম্পারেচার 100 ডিগ্রি সেলসিয়াস, লো টেম্পারেচার আছে 50 ডিগ্রি সেলসিয়াস, মানে সিঙ্কের টেম্পারেচার 50, তাহলে 100 মাইনাস 50 ডিভাইড বাই 100, তাহলে 50 ডিভাইড বাই 100 তাহলে হলো 50%, তাহলে সরি তাহলে 50 ডিভাইড বাই 100 তাহলে পার্সেন্ট হিসেবে বললে 50%। এখন যদি আমরা বলি যে এই যে সিঙ্কের টেম্পারেচার যদি ব্যবধান কম হয়, সিঙ্কের টেম্পারেচার যদি অনেক কম হয়, এখানে বলেছিলাম 50 ডিগ্রি সেলসিয়াস, সিঙ্কের টেম্পারেচার বললাম 10 ডিগ্রি সেলসিয়াস, তাহলে 100 মাইনাস 10 ডিভাইড বাই 100 তাহলে 90, তাহলে এফিসিয়েন্সি ক্যান বি 90% এভাবে। তাহলে আলটিমেটলি আমরা দেখলাম কি যে কোনো একটা হিট ইঞ্জিনের এফিসিয়েন্সিটা ডিপেন্ড করে শুধুমাত্র সিঙ্কের টেম্পারেচার, যে তোমার এই যে হাই টেম্পারেচার সোর্সের টেম্পারেচার এবং সিঙ্কের যে টেম্পারেচার, এই দুইটার ডিফারেন্স যত বেশি হবে তোমার হিট ইঞ্জিনের এফিসিয়েন্সি তত বেশি হবে। So this is the end of today's class. If you have any question or comment regarding this, then you are welcome. But আমার মনে হয় সময় নেই, তোমরা যে কোশ্চেন করবা সেই সময় তোমাদেরকে দিতে পারছি না।